হাই গাইস, আজকে নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি। সবার খুব প্রিয়, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখানো হবে। খুবই সহজভাবে প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, আদা রসুন বাটা ভালো করে মেখে রাখবো। এরপর বাসমতি চাল ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। এবার শুকনো খোলায় বিরিয়ানি গোটা মশলাটা ভালো করে ভেজে নেব, তারপর ওটা গুঁড়ো করে নেব। তো গরম কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, আর কুচানো পেঁয়াজটা এর মধ্যে ভেজে নেব। অল্প একটু নুন দেব এর মধ্যে। দেখতেই পাচ্ছ প্রায় ব্রাউন হয়ে গেছে। আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখেছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল আর নুন দিলাম, এর মধ্যে হলুদ দিলাম, আর সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা আলু ভালো করেও সেদ্ধ করে নিয়ে ভাজতে পারো। এর মধ্যে অল্প একটু গোলাপ জল অ্যাড করেছি, করে এটা ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছিলো, তুলে নিয়েছি। এরপর তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা, অল্প একটু চিনি দিলাম, আর কুচানো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টটা একটু অন্যরকম হয় আর কালারটা একটু লালচে আসে। এর মধ্যে কুচানো টমেটো দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। তোমরা যদি শুকনো লঙ্কা খাও তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিতে পারো। আমি কালারের জন্য কাশ্মীরি মির্চ আমি ইউজ করলাম। এরপর মেখে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি প্রায় 2 ঘন্টার মতো রেখেছিলাম ম্যারিনেট করে। তো এরপর এটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর 2 চামচ এখানে গোলাপ জল আমি ইউজ করেছি, আর 2 চামচ কেওড়া জল। তো তোমরা যেটাই দেবে পরিমাণটা সমান রাখবে। বিরিয়ানির মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, অল্প একটু এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ মাংসটা প্রায় হয়ে এসছে। আমি এর মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, বেশি জল দিইনি, আর ঢাকা দিয়ে রান্না করেছিলাম, জল এমনি বেরিয়ে গেছে। এটা ভালো করে কষে নিতে হবে। এরপর একটা ডেচিতে জল গরম বসাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা, আর ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিলাম। চালটা প্রায় 30 মিনিটের উপর ভেজানো ছিল। একটা বাটির মধ্যে দুধ নিয়ে নিয়েছি, কেওড়া জল আর গোলাপ জল একই পরিমাণে দিয়েছি, আর সাথে মিঠা আতর। তো বিরিয়ানির চালটা আমার প্রায় ফুটে এসছে, দেখতেই পাচ্ছ ভালো করে ফুটছে। ভাতটা প্রায় হয়ে এসছে। চালটা একটু শক্ত থাকতেই নামাতে হবে, কারণ এরপর গরমের তাপে আরেকটু নরম হবে। তো যেই কড়াইয়ের মধ্যে আমি মাংসটা করেছিলাম, এটা যেহেতু আমার একটু সমান আছে, তো সেই কড়াইয়ের মধ্যেই আমি ঘি মাখিয়ে নিলাম ভালো করে, আর অল্প একটু তেজপাতা দিয়ে হাফ মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। নিচটা একটুখানি গ্রেভি দেব। এই সময় গ্যাসের আঁচটা একদম বন্ধ রেখেছি। আর তোমরা চাইলে বন্ধুরা দুধের মধ্যে তোমরা জ্যাফরন ভেজাতে পারো। তো আমি একদম হোমমেড দেখাচ্ছি বলে আমি কিছুই দিলাম না, একদম সিম্পলভাবে দেখাচ্ছি। তো এর মধ্যে হাফ মাংস দিয়ে দিয়েছি, চালটাও হাফ দিয়েছি, দিয়ে বেরেস্তাটা দিলাম, পেঁয়াজ ভাজাটা, আর অল্প একটু নুন স্বাদ মতো, আর আলুগুলো দিয়ে দিয়েছি, আর দুধে গুলিয়ে রাখা যেই জলটা সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, আর বিরিয়ানি মশলা যেটা বাড়িতে বানিয়েছিলাম সেটাও অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে বাকি ভাতটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে সেমভাবে উপরে মাংসগুলো দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানির মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর নুনটা তোমরা সবসময় নিজেদের পরিমাণ মতো দেবে, স্বাদ অনুযায়ী। উপরে ঘি ছড়িয়ে দিলাম,
আর আবারও গোলাপ জল আর কেওড়া জল আর মিঠা আতর দেওয়া দুধটা এর মধ্যে দিয়ে দিতে হবে। 15 মিনিট এটা ঢেকে রেখেছিলাম, তো খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো খুব সহজ করে দেখালাম, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।